বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। পৃথিবী জুড়ে যত নোনা ও মিঠা পানির জলাধার রয়েছে তার মধ্যে মাত্র 3% পানি সম্পূর্ণ স্বচ্ছ। সচরাচর এ ধরনের জলাধার চোখে পড়ে না, আর এ কারণে স্বচ্ছ জলাধারের খোঁজে প্রতিবার এই সকল স্থানে পর্যটক ভিড় জমিয়ে থাকেন। তাদের কেউ কেউ সাঁতার কাটা বা ডাইভিংয়ের উদ্দেশ্যে, আবার অনেকে হয়তো কেবল চোখ জুড়াতে ভ্রমণ করে থাকে এসব জায়গায়। বিশ্বের এমনই 5টি স্বচ্ছ জলাধার নিয়ে আজকের আয়োজন। তাহলে চলুন শুরু করা যাক। সিলভার লেক, আইসল্যান্ড। ইউরোপের এই ছোট্ট লেকটি স্বচ্ছ পানির লেক হিসেবে পর্যটকদের কাছে অত্যন্ত পরিচিত। সিলভার লেকের পানি এতটাই স্বচ্ছ যে প্রায় 100 মিটার উপর থেকেও লেকের তলদেশ পরিষ্কারভাবে দেখা যায়। নর্থ আমেরিকার টেকটনিক প্লেটের মাঝে এর অবস্থান। এটি মূলত থিং ভ্যালির ন্যাশনাল পার্কের আওতাধীন। দক্ষিণ আইসল্যান্ডের এই লেকটির পানি পৃথিবীর সবচেয়ে স্বচ্ছ পানি হওয়ার পেছনে কয়েকটি কারণ রয়েছে। এখানকার পানি ভূগর্ভস্থল আবার সংস্পর্শে এসে পুরোপুরিভাবে ফিল্টার হয় এবং তা স্রোতের মাধ্যমে ভেসে আসে। মূলত ভূমিকম্পের ফলে এই লেকটির উৎপত্তি হয়েছিল। এই লেকের পানির তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এই স্থানটি বিশ্বের 10টি ডাইভিং অনুকূল স্থানের মধ্যে অন্যতম। ডাউকি নদী, ভারত। এই নদীটি ভারত উপমহাদেশের সবচেয়ে স্বচ্ছ নদী হিসেবে জনপ্রিয়। শীতকালে রুক্ষ থাকলেও বর্ষায় এই নদী অতি প্রাণবন্ত হয়ে ওঠে। এই নদী মূলত ভারতে অবস্থিত হলেও এর শাখা পিয়াইন নদ বাংলাদেশে প্রবেশ করেছে। পিয়াইন নদের স্বচ্ছ জলধারা বাংলাদেশের জাফলংয়ে অবস্থিত। ডাউকি নদীতে নৌকা চলাচলের দৃশ্য অত্যন্ত দৃষ্টিনন্দন। এখানকার পানি এতটাই স্বচ্ছ যে মনে হয় যেন নৌকাগুলো শূন্যে ভাসছে। এই নদের তলদেশে বিভিন্ন রং ও আকারের পাথর দেখতে পাওয়া যায়। এসব পাথর এখানকার পানি ফিল্টার করে স্বচ্ছ রাখে। এই নদীর অন্যতম উৎস এর পাশে অবস্থিত পাহাড় থেকে সৃষ্ট ঝর্ণা। এই নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য ইংরেজ শাসকরা 1912 সালে তৈরি করেন ডাউকি ব্রিজ, যা এখানকার অন্যতম দর্শনীয় স্থান। দ্য ব্লু আই, আলবেনিয়া। আলবেনিয়ার সবচেয়ে তীব্র স্রোত সমৃদ্ধ লেক এটি। দেশটির বেশিরভাগ পানির চাহিদা এখান থেকেই পূরণ করা হয়। এই তীব্র স্রোত থেকে সেকেন্ডে 18,000 লিটার পানি বের হয়। এই লেকের পানি গলিত সীসার ন্যায় স্বচ্ছ দেখায়। মাটির অভ্যন্তরের পানি পাথরের সংস্পর্শে আসার কারণে এখানকার পানি এতটাই স্বচ্ছ। এই লেকের পানি কাছ থেকে স্বচ্ছ মনে হলেও উপর থেকে দেখতে নীল মনে হয়, সে কারণে এর নাম ব্লু আই। এখন অবধি এই লেকে ডাইভাররা সর্বোচ্চ 50 মিটার পর্যন্ত যেতে সক্ষম হয়েছেন, তাই এর আসল গভীরতা প্রকাশিত হওয়া এখনও বাকি। বহু পর্যটক প্রতি বছর বিশেষ করে বসন্তকালের মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য ভিড় জমিয়ে থাকেন। গিনি স্প্রিংস, ফ্লোরিডা। ফ্লোরিডায় অবস্থিত এই স্বচ্ছ পানির লেকটি পৃথিবীর অন্যতম স্বচ্ছ পানির জায়গা। এই লেকটি সেন্টাফিয়া নদীর দক্ষিণ পাশে অবস্থিত। প্রতিদিন 11,44,00,000 লিটার পানি প্রবাহিত হয়ে সেন্টাফিয়া নদীতে গিয়ে মিশে। ফ্লোরিডায় অনেক তলদেশীয় স্রোত রয়েছে, যেখান থেকে প্রচুর পানি এই স্থানটিতে এসে থাকে। এই লেকটির পানির গড় তাপমাত্রা 22.22 ডিগ্রি সেলসিয়াস, যা সাঁতার কাটা বা ডাইভিংয়ের জন্য আদর্শ হিসেবে ধরা হয়। আর এ কারণে হাজার হাজার মানুষ সৌন্দর্য উপভোগের পাশাপাশি সাঁতার ও ডাইভিংয়ের জন্য এই লেকটি দর্শন করে থাকেন। স্যান্ডব্লাস্ট, পানামা। এই দর্শনীয় স্থানটি অনেকগুলো দ্বীপ নিয়ে গঠিত। এই দ্বীপগুলোর সমুদ্র সৈকত অত্যন্ত সুন্দর ও আকর্ষণীয়। এ দ্বীপের স্বচ্ছ নীলরঙা পানি ও আকর্ষণীয় দৃশ্য পর্যটকদের আরও আকর্ষণ করে। তাই হাজার হাজার দর্শক এই স্থানটি দর্শন করে থাকেন। এখানকার বিভিন্ন সামুদ্রিক মাছ ও প্রাণী ছাড়াও তাজা প্রাকৃতিক খাবারের স্বাদও অতুলনীয়।
এই দ্বীপে হরহামেশাই স্টারফিশ সহ রঙিন মাছদের আনাগোনা দেখা যায়, যা পর্যটকদের আরও আকর্ষণ করে। এখানে মধ্য সমুদ্রের পানি গাঢ় নীল হয়ে থাকে। সেখান থেকে যতই সৈকতের দিকে যাওয়া যায়, পানি ততই স্বচ্ছ আর হালকা হতে থাকে। অসীম সৌন্দর্যে পরিপূর্ণ এই দৃশ্য যেমনই মনোমুগ্ধকর, তেমনই অভাবনীয়। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত চ্যানেলটির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, আর ভালো না লাগলে ডিসলাইক তো আছেই। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।